হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল বৈশালী ভট্টাচার্য। আজকে আমি একটা দুর্দান্ত অফার নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। কেউ যদি গ্যাস ওভেন কেনার ব্যাপারে ভাবো, তাহলে এই অফারটা তোমাদের খুব খুব কাজে দেবে। এটা হচ্ছে বিগ বাজার থেকে আমি কিনেছি। সব থেকে মজার ব্যাপার হলো এখানে শুধুমাত্র গ্যাস ওভেন নয়, গ্যাস ওভেনের সাথে পেয়ে যাচ্ছ আরও 3টে জিনিস। একটা হলো প্রেশার কুকার, সেকেন্ড হচ্ছে 3টে ননস্টিকের সেট, আর সাথে থাকছে 3 নম্বর মিক্সার গ্রাইন্ডার। তো বুঝতেই পারছো অফারটা বেশ লাভজনক। এবার তোমাদের মনে হতে পারে যে আমি এই অফারটা কত দামে কিনেছি। তো এটা আমি মাত্র পেয়ে গেছি 5999, মাত্র 6000 টাকা থেকে 1 টাকা কম। এবার চলো আমরা দেখে নিই জিনিসগুলো ঠিক কেমন। আর একটা আরও ভালো মজার ব্যাপার হলো এটা আপনারা প্রত্যেকটা জিনিস আপনারা ইন্ডাকশানেও ব্যবহার করতে পারেন। তো বেশ মজার ব্যাপারটা না? আর আমি প্রত্যেকটা জিনিস একটা একটা করে আনবক্সিং করছি এবং তা আপনাদের দেখাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন। আর যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশানে চলে আসে। আর সাথে এই ভিডিওটাতে একটা লাইক দিতে প্লিজ ভুলবেন না। তাহলে সঙ্গে থাকুন। প্রোডাক্ট সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকলে আপনি আমাকে কমেন্ট করতে পারেন। আমি কথা দিচ্ছি আপনাদের অ্যান্সার নিশ্চয়ই দেব। এই সব প্রোডাক্টের মধ্যে আমার মিক্সার গ্রাইন্ডারটা প্রচণ্ড ভালো লেগেছে। তাই আনবক্সিংটা করবার সময় তোমাদেরকে ভালো করে দেখে কি কালারটা কি মিষ্টি এবং প্রচণ্ড কিউট। মানে আমার তো খুবই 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 সুন্দর লেগেছে মিক্সার গ্রাইন্ডারটা। এত সুন্দর দেখতে, জাস্ট অসাধারণ। এই দেরি না করে ফটাফট গ্যাস ওভেনটা কিনে নাও। বলতে পারি এত লাভজনক ডিল তুমি হয়তো পরে নাও পেতে পারো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। বাই।